সোনি, তুমি এত মোটা কাজল দিয়ে কেন স্কুলে এসেছো? কালকে থেকে তুমি এই কাজল দিয়ে স্কুলে আসবে না। হ্যাঁ, কাজল দিয়ে স্কুলে আসতে মানা করে আমাকে উনি, ওনাকে তো স্কুল থেকেই বের করে দিব আমি, শয়তান যেন কোথাকার। সনি, স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে যাও তুমি। তোমার শার্টের বোতাম তুমি এত খুলে রেখেছো কেন? হ্যাঁ ম্যাম, আপনি দেখতেছেন না কত গরম পড়তেছে, আমার পুরো শরীর গেমে যাইতাছে, আমি তো এভাবেই থাকবো ক্লাসে। মুখে মুখে কথা বলতাছো? ম্যাম, আপনিও তো ক্লাসে অনেক মেকআপ করে এসেছেন, আমি কি আপনাকে কিছু বলেছি? হ্যাঁ, কি বললা তুমি? কিছু না। হ্যাঁ, বদমাইশ যেন কোথাকার। হ্যাঁ, এই নিন ম্যাম আমার হোমওয়ার্ক। এই সনি, তুমি এত বড় বড় নীলস কেন রেখেছো? আরে ম্যাম, আমার সাথে কারো ঝগড়া হলে এগুলো আমার অনেক কাজে আসে, তো তার জন্য রেখেছি এগুলো। কি বলতাছো তুমি? আরে ম্যাম, ওনা কালকে আমার মামার চাচার ভাইয়ের বোনের মেয়ের বিয়ে, তো তার জন্য আমি আমার নখগুলো ডিজাইন করেছি। হ্যাঁ, চলো যাও এখন এখান থেকে তুমি। গার্লস, এবার আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা ধুমধাম করে নাচবো। 1 2 3, চলো শুরু করো। হ্যাঁ, এটা আবার কেমন ডান্স করতেছিস তুই? আমি তো এমনই ডান্স করতে পারি, তোমরা আমার সাথে ডান্স করলে করো, না হলে বের হয় এখান থেকে। তো ঠিক আছে, তাহলে তুই একাই ডান্স কর। ওকে। এই মেয়ে, কি করতাছিস তুই এখানে? বই পড়তাছি। রিলেশন করবি নাকি? আল্লাহর এই সুন্দর নামটি দেখে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, হে আল্লাহ তুমি তাকে হজ করার তৌফিক দান করো, আমিন। রিলেশন? আরে না না, আরে বোকা, আমার থেকে ভালো তুই পাবি না। আরে মনে হয় শরম পেয়েছে।